ওই ওই ওর বাবা এই আল্লাহ আর একটু ছোট এটা দেখি না বেশি একটা বড় না মনে হয় এখন একদম দৌড়ে বেড়ে আয় বসে উঠতে গেলে উপরে উপরে গলদা এই বড়টা ধর চিংড়ি মাছ কোন আয় বসে এটা তো শুরু একটা বড় একটা দেখছিলাম না না রে জাগলো আইছিল না আছে কয়েকটা এখানে একটি আছে মেডিকেল দেখতেছেন ও তিনটা দুইটার একটা গেছে কি যাই ব্যাপারে এনে দিল সব মেডিকেল মাছ তো চিংড়ি মাছ ওই পাশে একটা গলদা চিংড়ি আছে মনে হয় দেখতেছেন সব মেডিকেল মামার বড়টা ধরার চেষ্টা করতেছি আটকাক গেছে গিয়া আটকা পড়ছে এই আল্লাহ ভালো চালাক মেডিকেল ছাড়া অন্যগুলো আইতে না রুই মাছ দেখ মামা দেখেন তো ঘুরে শুরুতে লেগে তো দেখা গেছে অতিরিক্ত চালাক মাছ এইখানে দেওয়ার চিংড়ি মাছটা দেখি না এই কষে ওই মাথায় হ্যাঁ ছোটটা তো ভালো চালাক খালি দৌড়াইবে দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ করে দেবে